সাতক্ষীরার তালা উপজেলার জিয়ালা গ্রামের ঘোষপাড়া। পুরো গ্রামের প্রতিটি ঘরের পাশেই দেখা মিলবে গোয়াল। অন্তত 150 থেকে 200 খামার গড়ে উঠেছে ব্যক্তি উদ্যোগেই। এখানকার অর্থনৈতিক কর্মকাণ্ডের চালিকা শক্তি গরুর খামার। তবে সেকেলে পালন পদ্ধতিতে গরুর রোগবালাই বেশি হতো, উৎপাদনশীলতাও ছিল কম। যত্রতত্র গোবর ফেলে রাখায় পুরো এলাকাটি পরিণত হয়েছিল নোংরা নর্দমায়। ছিল না দুধ বিক্রির সেল সেন্টার, তাই কম দামেই বিক্রি করতে হতো দুধ, কখনো বা ফেলে দিতে হতো। ও গ্রামে দেব না, মেয়েবি দেব না, কি ছেলেবি দেব না, ও অপরিষ্কার। আর এখন সেটা উন্নত হয়ে গেছে, আগে সেই অনেক উন্নত হয়েছে। একসময় আমরা দুধ দহন করে ওই ননিটা তুলে ড্রেনে ঢেলেও দিছি। ট্রেনিং পাওয়ার পর থেকে চেষ্টা করছি এই গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। 2019 সাল থেকে গল্পটা ভিন্ন। বিশ্বব্যাংক ও পিকেএসএফ এর সহায়তায় উন্নয়ন প্রচেষ্টা নামে সংস্থাটি গ্রামের খামারিদের জন্য ব্যবস্থা করল প্রশিক্ষণের। ছোট খামার বড় করতে দেয়া হয় স্বল্প সুদে ঋণ, গরুর গোবর রাখার জন্য নির্ধারিত জায়গা, আর মূত্র ও গোসলের পানি পরিশোধন করে চলে যায় নালায়। পরিবেশ বান্ধব খামারের ছোট ছোট উদ্যোগের ফলে বদলে যায় পুরো এলাকার চিত্র। এখন বিভিন্ন সেল সেন্টার থেকে প্রতিদিন গ্রাম ঘুরে দুধ নিয়ে যায়। রেট আবার মাঝে লাভাই দিলে কোম্পানিরা এখন ওই 45-50 এরকম পাওয়া যাচ্ছে। খুলনা শহরে যশোরে সাইকেলই করে চালাই, এখন একটু সুবিধা হয়েছে, গাড়ি ঘোড়া বাড়ি। সঠিক সহায়তা পেলে যে ঘুরে দাঁড়ানো সম্ভব, এই খামারিরা তারই উদাহরণ। তবে গোখাদ্যের অতিমূল্য, বেহাল রাস্তাঘাট কিছুটা ব্যাঘাত সৃষ্টি করছে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, সবাইকে প্রকল্পের সুবিধার আওতায় আনা সম্ভব হয়নি। তাদেরকে পরিবেশ বান্ধব উপায়ে আধুনিক প্রযুক্তিগুলো আমরা প্রমোট করেছি, যার মাধ্যমে তাদের ক্ষমতায়ন হয়েছে। আমরা অগ্রসর ঋণ এ পর্যন্ত প্রায় 25 কোটি টাকা দিয়েছি এবং আমরা কমন সার্ভিস লোন প্রায় 5 কোটি টাকা দিয়েছি। বিশ্বব্যাংক ও পিকেএসএফ যৌথভাবে $13 কোটি এসএপি প্রকল্প হাতে নেয়। বর্জ্য ব্যবস্থাপনা না থাকায় এই অঞ্চলের দূষণের অন্যতম অভিশাপ হিসেবে দাঁড়িয়েছিল গরুর গোবর। তবে এখন আধুনিক প্রশিক্ষণ এবং উন্নত ব্যবস্থাপনার কারণে এই খামারের সমস্ত কিছুই এখন বাণিজ্যিকভাবে ব্যবহার করার হাতিয়ার হিসেবে পরিণত হয়েছে। সানবীর রূপল, সময় সংবাদ, তালা, সাতক্ষীরা।